পা রাখলাম কিউখোলা ওয়াটারফলস। এর সিকিম যাওয়ার পথে আমাদের এই ওয়াটারফলসটি পড়েছিল। তোমরা কারা কারা এই কিউখোলা ওয়াটারফলস এনজয় করেছো কমেন্টে জানিও। সত্যি অসাধারণ লাগছিল এই জলের মাঝখানে দাঁড়িয়ে ওয়াটারফলসের ভিউ নিতে। বর্ষার সময় এই ওয়াটারফলসের জলের স্রোত আরও অনেক বেশি থাকে, তখন আরও অপূর্ব লাগে। এরকম জায়গায় দাঁড়িয়ে একটু এসআরকে পোস্ট না মারলে কি আর হয়। এখানে এসে এক নেপালি বান্ধবীর সাথে আমার আলাপ হয়েছিল। দেখা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনে।